আসসালামু আলাইকুম। আমাদের 43D1570 এটার এসএমপিএস একবারে নষ্ট হয়ে গেছে। এসএমপিএস যেহেতু রিপেয়ার হচ্ছে না, তো এক্সট্রা 5 তারের কেএলওয়াই লাগিয়ে এটা আমরা চালু করছি। এটার কানেকশনটা একটু আলাদা, এটা ওয়াট বেশি, বড় বিগ কেএলওয়াই 5 তারের। এটা কীভাবে কানেকশন করতে হবে, কীভাবে লাগাতে হবে সেটা আপনাকে দেখাচ্ছি। লাগানোর পর এটা রানিং করে অবশ্যই খারাপ হয়ে গেছে, এটা ডেট ছিল। এটা ব্যাক কভার আমাদের লাগানো, এটা আমাদের লাগানো হয়েছে একটা কেএলওয়াই। সেটা হলো কেএলওয়াই, এটা আমাদের এসছে 5 তারের। এটা যদি পিসি নষ্ট থাকে, পিসি সেট যদি নষ্ট থাকে তাও সমস্যা নেই। পিসি অপর পৃষ্ঠে এটার সঙ্গে পিসি 431 লাগানো আছে। এটা হলো বিগ পাওয়ার সাপ্লাই, 5 তার। তো কোথায় কোন তারটা হবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদেরকে টিভিটার সুইচ বন্ধ করলাম। হলুদ যে তারটা আছে, হলুদ তারটা হবে আমাদের 12 ভোল্টে। হলুদ তারটা আমরা যেহেতু তারটা ছোটো ছিল, একটু গুলো জয়েন্ট দিয়েছে, পরে লাল আছে, এটা হলুদ তার, এটা হবে 12 ভোল্টে জয়েন্ট। সাদা তার যেটা আছে, সাদা তারটা হবে নেগেটিভ, সাদা তারটা হবে নেগেটিভ। আর সবুজ তার যেটা আছে, এটা এসএমপিএসের ভিতরে যে 12 কিংবা 18 বা 24 ভোল্টেজ যে তারটা থাকে এসএমপিএসের ভিতরে, যেটা সেখানে কানেকশন হবে। লাল তার যেটা আছে, এটা যে আমরা মসপেট থাকে, পরে মসপেটটা তুলে ফেলে দিয়েছি, কিংবা ছোটো একটা আইসি থাকে, আইসিটা তুলে ফেলে দিয়েছি। মসপেটের মিডিল পিনে হবে কালেক্টর, মসপেট মিডিল পিনে এই লাল তারটা হবে। কালো তারটা হবে আমাদের ক্যাপাসিটরের নেগেটিভে। ভালো করে দেখেন, আমি কালোটা ব্যবহার করছি নেগেটিভ, লালটা মসপেটের পজিটিভ, সবুজটা আমরা ব্যবহার করেছি হলো 12 ভোল্টে কিংবা 18 ভোল্টেজ। আমরা হলুদটা ব্যবহার করেছি হলো 12 ভোল্টে সরাসরি, এসএমপিএসের ভিতরে না, এসএমপিএসের বাইরে। এসএমপিএসের বাইরে যে রেকটিফায়ার 12 ভোল্টেজ থাকে, সে 12 ভোল্টেজে আমরা ব্যবহার করেছি। আর সাদা তারটা আমরা ব্যবহার করেছি নেগেটিভে। এখানে বিষয় আছে, আর একটা বিষয় হলো যে এই বোর্ডটা হলো 12 ভোল্টের এবং 24 ভোল্ট দুটোই কাজ করবে। এখানে দেখা যাচ্ছে যে আমরা যে 12 ভোল্ট ব্যবহার করছি, এখানে সরাসরি কিনে এসে 12 লাগালে 24 ভোল্টেজ ভরা হবে। তখন কী করতে হবে আমাদেরকে, এখানে দুটো আছে, জাম্পার আছে, জাম্পার দুটো খুলে আমাদেরকে নিচে লাগাতে হবে। জাম্পার দুটো উপরে একটা দুইটাই খুলতে হবে, এটা খুলে নিচে লাগাতে হবে, এটা খুলে এটা নিচে লাগাতে হবে, তাহলে আমাদের এই টিভিটা চলবে। আর যদি এটা না খুলি তাহলে 24 ভোল্টেজ হয়ে যাবে, টিভির সার্কিটটা নষ্ট হয়ে যাবে 24 ভোল্টেজ হয়ে গেলে। আমরা এটা লাগালাম, এটা দেখেন। আবার বলছি, হলুদ তার যেটা, এটা হবে আমাদের 12 ভোল্ট আউটপুট, যে 12 ভোল্টেজ আছে যেটা দিয়ে টিভি চলে, সেটা হবে 12 ভোল্ট। কালো তারটা হবে ক্যাপাসিটার, আমাদের এসএমপিএসের ভিতরে যে ক্যাপাসিটার থাকে, ক্যাপাসিটারের নেগেটিভে এসএমপিএস এটা দেবেন। তারপর লাল তার যেটা আছে, এই লাল তারটা দেবেন আপনারা সরাসরি হলো আমাদের কালেক্টর কানেকশনে, যে আমরা মসপেট থেকে মসপেটের মিডল পিনে এ তারটা হবে। আর সাদা তারটা হবে সরাসরি আমাদের আউটপুট ভোল্টেজ যে নেগেটিভ আছে, আউটপুট ভোল্টেজ যেখান থেকে টিভিটা চলে বা আদার্স ভোল্টেজ তৈরি করে, আউটপুটের নেগেটিভ ভোল্টেজ হবে সাদাটা। আর নীল তার যেটা আছে, এই নীল তারটা হবে আমাদের ডায়োডের 12 ভোল্ট কিংবা 18 ভোল্টেজ যে আছে, এই 18 ভোল্টেজে আমাদের কানেকশন করতে হবে, যেটা এসএমপিএসের ভিতরে একটা রেকটিফায়ার দিয়ে আমাদেরকে প্রতিটি জায়গাতে ছোটো আইসিকে ভোল্টেজ দেয়। রেকটিফায়ারের মাধ্যমে দেখেন কোন জায়গায় লাগিয়েছি, এই জায়গাতে লাগাবেন। আমরা লাগানোর পর আরেকটা আছে, সেটা সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে পাওয়ার লাইট জ্বলবে না। আমরা সুইচ দিলাম, সুইচ দেওয়ার বেশ কিছুক্ষণ পর পাওয়ার লাইট জ্বলবে। একটু ওয়েট করতে হবে, সুইচ দেওয়ার পর ঘাবড়ানোর কিছু নাই। যদি বোর্ড ঠিক থাকে অবশ্যই রানিং হবে। একটু ওয়েট করতে হবে, 30 সেকেন্ডের ঊর্ধ্বে ওয়েট করার পর যে লাইট জ্বললে এতক্ষণ পর, তখন আমরা এটা সুইচটা অন করলাম। এটা অন করার পর তখন আমরা টিভিটা অন হলো। আমরা এটার একটু সমস্যা ছিলাম,
SMPS ছোটোগুলো যে 5 তারের আছে ওই সবতে চলে না। এটা বিগ SMPS, বিগ সাইজের, একটু বড় সাইজের। এটার দাম মাত্র হলো 160 টাকা। এটার দাম 160 টাকা। এটা মার্কেটে কিনতে পাওয়া যায়, নতুন এসছে দেখেন, বা অনেকজন জানেন হয়তো বা। দামটা হলো 160 টাকা দাম এটার। আসসালামু আলাইকুম, RSCP রাজশাহী।